আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি বরাবরের মতো খুবই ইউনিক একটি পিঠার রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি বানাবো মসুর ডাল দিয়ে পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। আশা করি অনেক ভালো লাগবে। তো রেসিপি শুরু করি। পিঠা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে 1 কাপ মসুর ডাল। তো আমি এর মধ্যে 1 কাপ মসুর ডাল নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে কষলে ধুয়ে নিতে হবে। তো আমি ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ পানিতে এটা ভিজিয়ে রাখবো। তারপর আমাদের লাগছে 2 কাপ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রেশ ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো আমার লাগছে 2 কাপ চালের গুঁড়ো। আর আপনি যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন এর থেকে বেশি লাগতে পারে। চালের গুঁড়াটা আমি খুব ভালোভাবে সেঁকে নিলাম। এবার এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, আমার পুরো চালের গুঁড়াটা নাও লাগতে পারে। তো তারপর চুলায় চলে আসলাম ডাল সিদ্ধ করার জন্য। ভেজে রাখা ডালগুলো আমি একটি পাত্রে দিয়ে দিলাম। পুরো ডালটা দিয়ে আমি সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, 1 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম ও স্বাদ মতন লবণ। সাথে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা এভাবে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে আর ঝালটা বেরিয়ে আসবে। তো কাঁচা লঙ্কা ভাঙা হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। 1 কাপ ডালের মধ্যে আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে আমি এটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর চলে আসলাম। ডালটা মনে হয় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তো ঢাকনা তুলে নিলাম। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সেদ্ধ করতে হবে। ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে পুরো গলে যায়। তো এই পর্যায়ে আমি চুলা অফ করে দিয়ে এটা খুব ভালোভাবে হ্যান্ড উইচ দিয়ে ঘুটে নিচ্ছি। আপনাদের কাছে যদি ডাল ঘুটনি থাকে সেটা দিয়েও খুব ভালোভাবে ঘুটে নিতে পারেন। তো এটা ঘুটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চেক করে লবণটা কম হয়েছিল, একটু লবণ দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আবারও একটু মিশিয়ে চুলাটা ধরিয়ে আমি একটাই পলক তুলে নেব। তো সুন্দরভাবে যখন বলক চলে আসবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে চালের গুঁড়া। তো এখানে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া। আমি পুরো চালের গুঁড়াটা দিচ্ছি না, যদি লাগে আমি পরে অ্যাড করে দিব। দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে এটা ডালের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমার মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। চুলাটা কিন্তু অফ আছে। তো 5 মিনিট পর আমি এটা মথে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার এইটা কিন্তু খুব পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। আমার 1.5 কাপ চালের গুঁড়া লেগেছে 1 কাপ ডালের মধ্যে। তো এবার এটা আমি গরম থাকা অবস্থায় মথে নেব। এমনভাবে মথতে হবে এই ডোটা যাতে খুব সুন্দর সফট হয়ে যায় আর সুন্দর একটি রুটি বানানোর জন্য পারফেক্ট করে নিতে হবে। তো এটা আমার মথা হয়ে গেছে। এবার বেলে আমি রুটি তৈরি করে নেব। আর রুটিটা এমনভাবে তৈরি করতে হবে যাতে একেবারে পাতলা না হয় আবার একেবারে মোটাও না হয়, মিডিয়াম সাইজ করে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটি স্টিলের গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে এটা গোল করে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এগুলো কাটার পর। তো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে পিঠা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ছুরির মাথায় সামান্য একটু তেল ঘষে নিচ্ছি। এটা দিয়ে আমি পিঠার ডিজাইনটা কেটে নিচ্ছি। এতে করে ছুরির মাথায় আর পিঠাগুলো লেগে থাকবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এই ডিজাইনটা কাটছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতনও কেটে নিতে পারেন, আবার চাইলে যদি ঝামেলা মনে হয় এরকমভাবেই ভাজতে পারেন। তো ওই ডিজাইনটা খুবই সুন্দর, একদম দেখতে আনারের মতো অর্থাৎ ডালিমের মতো লেগেছে। আর এটা সূর্য মতন লাগছে, এটা কিসের মতো লাগছে আমি জানি না।
তবে 3 ধরনের ডিজাইন করে আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে। 1 কাপ মসুর ডালে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এ পর্যায়ে কিন্তু আপনারা এটা ফ্রিজে রেখে দিতে পারেন, পরেও ভেজে খেতে পারেন। তো আমি এগুলোর সাথে সাথে ভেজে নেব। পিঠা ভাজানোর জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো দিতে হবে। আর পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তো আমি 4টি পিঠা দিয়ে দিলাম। এবার দেখবেন কিছুক্ষণের মধ্যে পিঠাগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। আর হ্যাঁ, চুলার আঁচ কিন্তু একেবারে বাড়িয়ে তারপর পিঠাগুলো ভাজতে হবে, নয়তো তেল পিঠার ভিতরে ঢুকে যাবে। তো আমার পিঠা ভাজা হয়ে গেছে এক ব্যাচ। এটা আমি একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই যে প্রত্যেকটা পিঠা আমি এভাবে ভেজে নেব। তো আমার পিঠা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। ভাজার পরে কিন্তু এই পিঠাগুলো দেখতে আরও সুন্দর হয়েছে। এই যে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এতটা সুন্দর লাগছে কি বলবো। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আমার সবথেকে এই সূর্যর ডিজাইনটা খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই পিঠাটা খেতে যে এতটা মজার হয়ে থাকে ভাবতে পারিনি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আশা করি আজকের এই মসুর ডালের পিঠা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।